আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আমি নিউ ইয়র্ক থেকে বলছি। আজকে আপনাদেরকে আমি তুলসী পাতার উপকারিতা বলবো এবং আমি কিভাবে সারা বছরের জন্য কফ মেডিসিন বানিয়ে রাখি তাই আপনাদেরকে হাতে কলমে দেখাবো। খুবই উপকারী এই তুলসী পাতা। চলে যাচ্ছি আমার তুলসী পাতার কাছের দিকে। আপনারা জানেন যে তুলসী পাতা ফ্যাট কমায়। তুলসী পাতার রস আমাদের ডিহাইড্রেশন থেকে দূর করে রাখে, আমাদের হাই কোলেস্ট্রল এবং হাই ব্লাড প্রেশার থেকেও সেভ করে। আর সবচেয়ে বড় যে উপকারটা করে তা হচ্ছে কফ, কাশি এবং ব্রঙ্কাইটিসের জন্য। এত উপকার তা বলার বাহিরে। আমরা জানি যে কালোজিরা এবং মধু সর্বরোগের ওষুধ, আর তার সাথে যদি হয় তুলসী পাতার রস তাহলে তো কথাই নেই। সামারে গ্রিন টি হিসাবে তুলসী পাতার কয়েকটা পাতা যদি পানির মধ্যে সিদ্ধ করে খান, সেটা মাইন্ড রিফ্লেক্স দিবে যেমন, তেমনি আপনার ফ্যাট কমাবে। তো আমি গাছ থেকে পরিপক্ক পাতাগুলো কেটে নিচ্ছি, আর তুলসী পাতার যে মঞ্জুরিগুলো আসছে সেগুলো আমি কেটে রেখে দিচ্ছি নেক্সট ইয়ারের জন্য। দেখতে পাচ্ছেন আমি পরিপক্ক পাতাগুলো বেছে নিচ্ছি। এতে করে আমার কফ মেডিসিনটা খুবই ভালো হবে। আগেই বলেছি, যেহেতু আমাদের নিউ ইয়র্কে 5 মাস মাত্র সামার, সারা বছর কিভাবে আমি ফ্রোজেন করে সে তুলসী পাতার রসটা রাখি সেটাই আপনাদের সাথে শেয়ার করব। আর যে মঞ্জুরিগুলো দেখতে পাচ্ছেন এগুলো আমি কেটে রেখে দিচ্ছি নেক্সট ইয়ারে চারা করার জন্য। আমি পরিপক্ক পাতা সবগুলোই আমি তুলে নেব। তুলসী পাতা আসলে 2 রকমের, একটা সাদা এবং লাল, আমার 2টাই আছে। এখন আমি খুব ভালোভাবে পাতাগুলো ধুয়ে নেব যেন কোনো ধুলোবালি বা পোকামাকড় না থাকে। এখন আমি একটা ব্লেন্ডারে ব্লেন্ড করে নেব। অল্প পরিমাণ পানি দেব, যতটুকু পানি না দিলে ব্লেন্ড করাই যাবে না, ঠিক সেই পরিমাণ। আর কারো যদি ফুড প্রসেসর থাকে তাহলে অবশ্যই ফুড প্রসেসরে তুলসী পাতার রসটা বের করে নেবেন, এতে করে অতিরিক্ত পানি থাকবে না। আমি যেহেতু ব্লেন্ডারে ব্লেন্ড করছি, অল্প পরিমাণ পানি দিয়ে ব্লেন্ড করছি। এখন আমি একটা স্টিনারের মধ্যে ছেঁকে নেব, এতে করে যে আঁশ থাকবে সেগুলো রসের সাথে আর যাবে না। আমি একটি চামচ দিয়ে চেপে চেপে ভালোভাবে রসগুলো বের করে নেব। আমি আগেই বলেছি এই তুলসী পাতার রসের সাথে আমি অর্গানিক একদম এখানকার ফার্মে নিজের হাতে যে মধু চাক থেকে ভাঙে সেই ফার্ম থেকে মধুটা এনেছি। ওরা ওয়াইল্ড ফ্লাওয়ার থেকে মধুটা তৈরি করে। আমি এখন একটা আইস কিউবের মধ্যে রসগুলো রেখে দেব। আইস কিউবের মধ্যে রেখে আমি ডিপ করে ফেলব। আমি সবগুলো পাতা ধীরে ধীরে করে নেব, একইভাবে ছেঁকে নেব। ছেঁকে আমি আইস কিউবে রেখে দিচ্ছি। আমি 2টা আইস কিউব ইউজ করি তুলসী পাতার জন্য, যাতে করে অল্প জায়গার মধ্যে বেশি পরিমাণে আমি তুলসী পাতার রস রাখতে পারি। আমার ঘরের আমার বাচ্চা এবং মা, শাশুড়ি সবার জন্যই ভীষণ উপকার। আমরা 2 দিন পরে আইস হয়ে গেছে দেখতে পাচ্ছেন। এখন আমি একটা জিপলগে রেখে দেব। একটা কিউবের জন্য আমি 1 চা চামচ হানি ইউজ করি। এটা বাচ্চারা খুব পছন্দ করে। যেহেতু আমার মার ডায়াবেটিস আছে, যে যার পছন্দ মতো মিষ্টি দিতে পারে, সেই জন্য আমি আর হানিটা অ্যাড করি না রাখার সময়। ফ্রেশ হানি দিয়ে মাইক্রোওভেনে গরম করে সবাই রসটা পরিবেশন করে। তো আমি কিভাবে কফ মেডিসিনটা বানাই সেটাই আপনাদেরকে দেখাচ্ছি। আমার গত বছরের রাখা তুলসী, জানুয়ারি ফেব্রুয়ারিতে যখন খুব ঠান্ডা থাকে, বাচ্চাদের কফ কাশি যাতে না হয়, হালকা সর্দি কাশির জন্য আমি এই তুলসী পাতার রসটা ইউজ করি। আমি 2টা কিউব নিয়েছি। 2টা কিউবের জন্য আমি 2 চা চামচ মধু দিয়ে দিব। ছেলেমেয়েরা মধু খুব পছন্দ করে।
মাইক্রোওভেনে 30 সেকেন্ড আমি গরম করে খুব ভালোভাবে মিক্স করে এই রসটাই আমি ওদেরকে খাইয়ে দিই। এতে করে 2 দিনের মধ্যেই কফ কাশি চলে যায় এবং কোনো বড় ধরনের ক্ষতি হয় না। আমার এই যেহেতু এটা অর্গানিক হোমমেড, কোনো সাইড এফেক্ট নেই। প্রত্যেকটা ওষুধের একটা না একটা সাইড এফেক্ট থাকে, এই ওষুধের কোনো সাইড এফেক্ট নেই। আমার এই কেমন লেগেছে অবশ্যই জানাবেন। ধন্যবাদ সবাইকে।